আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম ভিভোর নতুন একটা ফোন নিয়ে। ভিভোর নতুন ফোনটা আমার আজকে ফার্স্ট সেলিং। এখন আপনাদের সামনে আনবক্সিং করতেছি। সেটার নাম হচ্ছে ভিভো V40 5G। এটা ওয়াটারপ্রুফ IP69 IP69। দ্যাট মিন্স মোবাইলটা আপনি নর্মালি পানিতে পড়লে 1.5-2 মিটারের ভিতরে প্রায় 30 মিনিট পর্যন্ত রাখতে পারবেন, মোবাইলে পানি ঢুকবে না। কার্ভ ডিসপ্লে, অত্যন্ত সুন্দর এবং স্লিম একটা সেট। কিন্তু যদিও সেটটা স্লিম, সেটটাতে 5500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি রয়েছে। আর এটার চিপসেট হিসেবে রয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7550 7 জেনারেশনের মাদারবোর্ড। সিপিইউ কোর হচ্ছে 8 কোর, ফ্যাব্রিকেশন 4nm, মানে হচ্ছে আপনি যথেষ্ট ব্যবহারের ফলেও সেটটা গরম হবে কম, একেবারে কম। আর এটার ক্যামেরার কোয়ালিটি অত্যন্ত সুন্দর। দেখুন, এটাতে ব্যাক ক্যামেরায় দুইটা মেইন 50 মেগাপিক্সেল এবং আলট্রা ওয়াইড জুম হিসেবে 50 মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা হয়েছে। ফ্রন্ট ক্যামেরাতেও আছে একটা সুন্দর 50 মেগাপিক্সেলের ক্যামেরা। আর এটার ব্লার মোডের ছবি তো অসাধারণ। দেখুন, জুম ইন কন্ডিশন দেখেন, 10x জুমের পরেও ছবিটা একেবারে পানির মতো স্বচ্ছ। সেটটার সাথে রয়েছে 80 ওয়াটের একটা চার্জার। যাদের প্রয়োজন দ্রুত চলে আসুন।